এক সপ্তাহ মতো হলো জমিতে ধান রোপণ করেছিলাম। এই এক সপ্তাহের মধ্যে মোটামুটি ভালো ফলন দেখা যাচ্ছে। বেশ কয়েক বছর থেকে জমিতে ভালো চাষ হচ্ছে না। তবে এবছর মনে হচ্ছে গ্রামে খুশির উল্লাস বয়ে যাবে। এবার যদি জমিতে ভালো ফসল হয় তাহলে এবার বাড়িটা ঠিক করব। হে উপরওয়ালা, এবার তুমি গ্রামের মানুষের দিকে চোখ তুলে তাকিও। ছোট ভাই সুধীর স্কুলে গিয়েছে, এখনো মনে হয় আসেনি। এই তো আসবে আর মনে হয়, বিকেল তো হয়ে এলো। না, যাই, আমি একটু শুয়ে আরাম করি। সারাদিন অনেক কাজ করেছি, শরীরটা ভালো লাগছে না। একটু শুয়ে থাকলে শরীরটা ভালো লাগবে। বিকেলের জন্য অনেক কাজ বাকি রয়েছে। এখন শুয়ে থাকি, একটু আরাম করে উঠে আবার কাজ করতে হবে। হে উপরালা, আমার ছোট ভাই সুধীরকে তুমি একটু দেখে রাখিও। কখনো যেন তার বিপদ আপদ না হয়। বাবা মা ছাড়া ছেলেটা বড় হয়েছে। আমি বড় ভাই হিসেবে যতটুক পেরেছি বা যতটুক দায়িত্ব ছিল, আমার দায়িত্ব আমি পালন করেছি। জানি না আমি মারা যাওয়ার পর সে কেমন থাকবে বা কিভাবে থাকবে। বাবা মা আমাদের জন্য কতটা সম্পত্তি রেখে যায়নি, শুধু এই বাড়িটুকু আর আবাদি একটু জমি। এগুলো আমার দরকার নেই। আমি আমার ছোট ভাই সুধীর নামে এগুলো লিখে দিব, যেন আমি মরে যাওয়ার পরেও সে এই বাড়িটুকু এবং ওই আবাদি জমিটুকু নিয়ে সুখে দুঃখে থাকতে পারে। ঘুম পেয়েছে, একটু ঘুমিয়ে নেই। এ কি, অনেক বেলা হয়ে গেছে মনে হচ্ছে। না, এখন উঠতে হবে, আবার মাঠে যেতে হবে জমি দেখার জন্য। আশেপাশের মানুষেরা তো সবাই গরু ছাগল এগুলো লালন পালন করে। দেখে শুনে না রাখলে আবার জমির সব ধান খেয়ে শেষ করে দিবে।
সুধীর, সুধীর, সুধীর ভাই আমার, এখনো ঘুম থেকে উঠিসনি? উঠে দেখ কত বেলা হয়ে গেছে। উঠে ফ্রেশ হয়ে খেয়ে তাড়াতাড়ি স্কুলে যা। কিরে ভাই, ঘুম ভাঙলো? দেখেছিস কত বেলা হয়েছে? এখন নি, যা, ফ্রেশ হয়ে একটু নাস্তা খেয়ে স্কুলে যা। ঠিক আছে দাদা, আমি একটু পরে খেয়ে ফ্রেশ হয়ে তারপর স্কুলে যাব। তুমি চিন্তা করিও না তো। তোর যদি কিছু হয়ে যায় তাহলে আমি কাকে নিয়ে থাকবো বল? তুই তো আমার সব, তোকে নিয়ে তো আমি বেঁচে আছি। থাক ভাই, আমি মাঠে গেলাম। সাবধানে স্কুলে যাস কিন্তু। আর ক্লাস শেষে ছুটি হলে তাড়াতাড়ি বাড়ি ফিরে আসিস। বাহ বাহ বাহ, আমি এবার মনে মনে যা ভেবেছিলাম ঠিক তাই হয়েছে। আমি এবার প্রথমেই ফলন দেখেই বুঝতে পেরেছিলাম এবার নিশ্চয়ই আমাদের জমিগুলোতে ফসল খুব ভালো হবে। আমার মনের ধারণাটাই ঠিক। কত সুন্দর ধান হয়েছে, দেখেই মন ভরে যাচ্ছে। সোনালি রঙের ধান, উফ, কত যে ভালো লাগছে।